প্লিজ আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি আর বুড়ো বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করবো না প্লিজ। তোকে ছাড়বো দিয়ে তুই তোর বুড়ো বয়ফ্রেন্ডের সঙ্গে পার্টি করতে যাবি? আমি তোকে ছাড়বোই না। যাই আমার কচি ডার্লিং কে মেসেজটা পাঠিয়ে দিই। আর এটা আবার কি ডিম? এটা ফাটাই তো। আরে কিন্তু সিদ্ধ ডিম। বেবি চলো পার্টি করবো। এই দেখ কথা বলতে না বলতে তোর বুড়ো বয়ফ্রেন্ডের মেসেজ চলে এসছে। তোকে তো আজকে আমি ছাড়বোই না, এই ডিমটা খাই। ওই তো মা চলে গেছে আর আমার বয়ফ্রেন্ডের মেসেজ এসছে, আমাকে তো যেতেই হবে। এই জন্য আড়ি দিয়ে সুন্দর করে দইটা কেটে নিলাম। আর এই দেখো পায়ে দড়ি খুলে দিয়েছি, এবার আমি তাড়াতাড়ি পালাই। আমাকে তো কেউ আটকাতেই পারবে না। আর এটা কি? হ্যাঁ আমি তোকে আটকেছি। তুই কি ভেবেছিস আমার চোখ ফাঁকে দিয়ে তুই পালাতে পারবি? কিন্তু তোকে আমি 3টে শর্ত দিব, তুই যদি পালন করতে পারিস তাহলে তুই যেতে পারবি। এই দেখ 1 নম্বর শর্ত, এই জুসের বোতলটাকে তোকে আকাশের মধ্যে ফাটাতে হবে। কোনো ব্যাপার না মা, এটা তো আমি ফাটিয়ে দেবো। এই তো জুস ফেলে দিয়েছি, সাকালাকা বুম বুম ম্যাজিক। এই দেখো ফেটে গেল। এটা কি করে সম্ভব? আচ্ছা 2 নম্বর শর্ত, এই দেখ এই পুরনো ড্রেস লাইট আর মোমবাতি দিলাম তোকে আকাশের মধ্যে, এটাকে জ্বালাতে হবে। আকাশের মধ্যে কিভাবে আগুন নিয়ে যাবো? আইডিয়া। এই দেখো বন্ধুরা পেনে মুখটা খুলে দিয়েছি, এই বেটে দিয়ে কাটাতে রেনি। আর এই দেখো আকাশে আগুন উঠছে না। এবার আমি মোমবাতি জ্বালিয়ে নিবো। দেখো জ্বালাও। এটা কি করে সম্ভব? ও কি করে পারলো? তুই জাদুকর নাকি? আচ্ছা ঠিক আছে 3 নম্বর শর্ত, এই দেখ 50% প্লাস 50% কথাই বলতো। এইটা তো অনেক ইজি, 100 হয়। ভুল কিভাবে? এই নে তুই চেক করে দেখ। এটা কি করে সম্ভব হলো? 75। মা তো আমাকে বোকা বানিয়ে দিল। আমি আর আমার বুড়ো বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে পারবো না। তোমরা প্লিজ লাইক করো কিন্তু।